হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। আমার খিচুড়ি চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে তোমার সবাইকে জানাই স্বাগত। এই যে এত সুন্দর বৃষ্টির ওয়েদার, তাতে তো একটু ভাজাভুজি প্রত্যেকদিন বিকেলে মন চাইছে, তাই বানিয়ে ফেলেছি বেগুনি। সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। একদম দোকানের মতো পারফেক্ট মুচমুচে বেগুনি কিভাবে বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলবে সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে কিছুই করবে না, নিয়ে নেবে 3 চামচ বড় চামচের বেসন, তাতে দিয়ে দেবে 1 চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ পরিমাণে নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা রেড মির্চ পাউডার, যেটা তোমরা পছন্দ করবে ঝালের জন্য, একটু সামান্য চিনি আর কালো জিরে। ব্যাস, খুব সুন্দরভাবে এবার মিক্সড করে নিয়ে তাতে একটুখানি বরফ জল বা একদম ঠান্ডা জল দিয়ে ভালো করে মিক্স করতে হবে। এবার তোমরা যদি ব্লেন্ডারের সাহায্য করো তাহলে 3 থেকে 4 মিনিটে হয়ে যাবে, কিন্তু যা সবার কাছে তো ব্লেন্ডার থাকা সম্ভব নয়, সেই জন্য হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করবে। তাহলে 8 থেকে 9 মিনিটে দেখবে খুব সুন্দর একটা টেক্সচার হয়ে যাবে। ঠিক ওই চামচের পিছনে যেরকম ভাবে লেগে গিয়েছিল ওই মুহূর্তে দিয়ে দেবে খাবার সোডা দিয়ে 2-3 মিনিট ভালো করে ফেটিয়ে নিয়ে একদম সরু সরু করে কেটে রাখা বেগুন, যেটা বেসনের দুপাটটা ভালো করে ডুবিয়ে নিয়ে কড়াই দিয়ে দেবে গরম তেলে, আর দু সাইডটা ভালো করে লাল লাল হয়ে গেলে রেডি বেগুনি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই ভালো থাকবে, টাটা।